দেখুন কিভাবে এই ছোট্ট পাখিটি লেজ উঁচু করে তার সুরের জাদুতে চারপাশ মাতিয়ে রাখছে। সাদা কালো এই পাখিটি বাংলাদেশের জাতীয় প্রতীক। তাদের শীষের বৈচিত্র্য এতটাই বেশি যে তারা অন্য কোনো পাখি ডাকও নকল করতে পারে। প্রকৃতির এই ছোট উপহারটি আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষায় বড় ভূমিকা রাখে। দোয়েল পাখির শীষ আপনার ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।